এখন চলে এসেছি অনেক দূরে, যেটার অবিশ্বাস্য এবং আমাদের জঙ্গলের মতো অনেক গভীরে আমরা এখন যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে অনেক বড় বড় সমুদ্রের কুমির এবং ডলফিন মাছ থাকতে পারে। এখন যে জায়গাটার নাম হচ্ছে, কিন্তু এখানে আমরা আগে আসিনি, অনেকবার এসেছি কিন্তু পরবর্তীতে আসতেও পারি। আমাদের পোলা পান্ডে সবাই আসবে। এই জায়গাটার নাম হচ্ছে গরুল ডাঙ্গা। কি ডাঙ্গা বলো? গরুল ডাঙ্গা। হ্যাঁ, এখানে কয়বার